চলো আজকে আর একটা ভালোবাসার গল্প বলি। হারানো স্মৃতি। সন্ধ্যার আলো যখন ম্লান হতে থাকে তখনই শহরের এক কোণে ছোট্ট একটি কফি শপে বসে থাকত নীল। প্রতিদিন একই সময়ে একই টেবিলে বসে সে কফি খেত এবং বই পড়ত। কফি শপের মালিক মিসেস রায় জানতেন নীলের অভ্যাস। তিনি জানতেন নীল প্রতিদিন একজন বিশেষ কাউকে অপেক্ষা করে থাকে। একদিন এক তরুণী সেই কফি শপে প্রবেশ করল। তার নাম ছিল মায়া। মায়া একটু ঘাবড়ে গিয়েছিল, কেননা সে এই শহরে নতুন। কফি শপে ঢুকে মায়া টেবিল খুঁজতে লাগলো এবং নীলের টেবিলটি খালি দেখে সেখানে বসে পড়ল। নীল একটু অবাক হলেও মায়াকে কিছু বলল না। কিছুক্ষণ পর মায়া কথা শুরু করলো, আমি এখানে নতুন, এই শহরটা ভালো লাগছে। আপনি কি এখানে প্রতিদিন আসেন? নীল হেসে বলল, হ্যাঁ, আমি প্রতিদিন এখানে আসি। এই কফি শপটি আমার প্রিয় জায়গা। মায়া আর নীলের মধ্যে কথা বাড়তে লাগলো। মায়া জানাল সে এখানে কাজের জন্য এসেছে এবং একা একা একটু একঘেয়ে লাগে। নীল মায়াকে তার শহর ঘুরে দেখানোর প্রস্তাব দিল। মায়া আনন্দের সাথে রাজি হলো। দিন দিন তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠতে লাগলো। একদিন মায়া বলল, নীল, তুমি প্রতিদিন এখানে এসে বসে থাকো, কার জন্য অপেক্ষা করো? নীল চুপ করে কিছুক্ষণ থাকলো। তারপর বলল, আমি একজনকে খুঁজছি, যাকে আমি অনেক বছর আগে হারিয়ে ফেলেছি। সে ছিল আমার প্রথম ভালোবাসা। মায়া বলল, কিন্তু তুমি কেন তাকে এখানে খুঁজছো? নীল হেসে বলল, এই কফি শপে আমরা প্রথম দেখা করেছিলাম। আমি বিশ্বাস করি একদিন সে আবার এখানে আসবে। মায়া নীলের গল্প শুনে মুগ্ধ হল। সে বুঝল ভালোবাসার অনুভূতি কত গভীর হতে পারে। তারা দুজনেই বুঝতে পারল ভালোবাসার শক্তি অদ্ভুত এবং অসীম। একদিন সন্ধ্যায় মায়া আর নীল কফি শপে বসেছিল। হঠাৎ এক মেয়ে ঢুকল, তার চোখে জল। সে সরাসরি নীলের দিকে এগিয়ে এলো। মেয়েটি বলল, নীল, আমি ফিরে এসেছি। অনেক বছর পরে, কিন্তু আমি ফিরে এসেছি। নীল অবাক হয়ে বলল, তুমি সত্যিই ফিরে এসেছ? মেয়েটি বলল, হ্যাঁ, আমি অনেক দিন তোমাকে খুঁজেছি, অবশেষে তোমাকে এখানে পেয়েছি। মায়া এই মুহূর্তটি দেখে আবেগপ্রবণ হয়ে পড়ল। সে বুঝল সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। নীল আর তার ভালোবাসা একত্রিত হলো, আর মায়া তাদের এই মুহূর্তের সাক্ষী হয়ে রইল। নীল আর তার ভালোবাসার মেয়েটি একত্রিত হয়ে নতুন করে জীবন শুরু করল, আর মায়া তাদের জীবনের চিরকালীন বন্ধু হয়ে রইল। তাদের এই ভালোবাসার গল্প কফি শপের প্রতিটি কাপে মিশে রইল, যা কখনো ভুলবার নয়।